কোনারটা হচ্ছে শেরাটন হোটেল। শেরাটন হোটেল ইজ কর্নিশ, is Doha, is Al Dafna area. All is very beautiful. Light, too much color light. Is very beautiful road and clean and keep clean too much. এরকম সুন্দর পরিবেশ হইতে আমগো দেশে আরো 100 বছর লাগবে, আর 100 বছর। এটা হচ্ছে কর্নির সাইড মানুষের ঘোরার জন্য ফ্রি সাইকেল থুয়ে দিছে, ফ্রি 2 চাকার অটো সাইকেল থুয়ে দিছে। আমগো দেশে হইলে এগুলো চোরেরা চুরি করে লই যেত এই সাইকেল, আবার বলে ফ্রি দিত। তো যাই হোক, সুন্দর একটা পরিবেশ, নিলিবিলি টাইম, কত সুন্দর লাইটিং, রাস্তাঘাট পায় পরিষ্কার। বিদেশ তো বিদেশি, বিদেশের মতনই হয়। আমগো দেশে এরকম হইব কবে আল্লাহই জানে। যেদিন এরকম পরিষ্কার হইবে সেদিন বোঝা না আমগো দেশ সিঙ্গাপুর আমেরিকার মতন হয়েছে। অনেক ঠান্ডা আজকে, কর্নিশে আসছে অনেক ঠান্ডা। রাত্রে কটা বাজে, খুব ঠান্ডা হয়েছে।